আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনাদেরকে এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো তা হচ্ছে আমরা অনেক সময় কম্পিউটার থেকে ব্লুটুথ স্পিকারে কানেকশন দিয়ে থাকি ব্লুটুথের মাধ্যমে, কিন্তু অনেক সময় লক্ষ্য করি ব্লুটুথ কানেক্ট হওয়ার পরেও সাউন্ড আউটপুট হয় না। মানে আমরা যদি কোনো কিছু প্লে করি সেটা সাউন্ড আউটপুট হয় না ব্লুটুথ স্পিকারের মাধ্যমে। তো এই সমস্যা কীভাবে সমাধান করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় ভিডিওগুলি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই আমরা এখান থেকে উইন্ডোজ স্টার্ট মেনুতে ক্লিক করব, তারপরে এখানে সেটিংসে যাব। সেটিংস আসার পরে আপডেট অ্যান্ড সিকিউরিটি এই অপশানে যাব। দেন আমরা যাব ট্রাবলশুট এই অপশনটিতে। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ট্রাবলশুট, এখানে একটা ক্লিক করে দেব। তো আমাদের সমস্যা হচ্ছে সাউন্ড প্লে হয় না, মানে সাউন্ডের সমস্যা। যদি আমাদের ইন্টারনেট সমস্যা হতো তাহলে আমরা ইন্টারনেট ট্রাবলশুট দিতাম। আমাদের যেহেতু সাউন্ডের সমস্যা তাই প্লেনিং অডিও এখানে আমরা করে দেবো, ঠিক আছে। আবার আপনাদের যদি ব্লুটুথ সমস্যা হয়, ব্লুটুথ কানেকশন হচ্ছে না, তাহলে তো এই যে ব্লুটুথ এখানে ট্রাবলশুট দিয়ে দিবেন, এখানে ট্রাবলশুট, ঠিক আছে। মানে যে কোনো সমস্যা, যদি কোনো সমস্যায় পড়েন এখানে সব কিছু আছে। ভিডিও প্লেব্যাক, তারপরে আপনার মাইক্রোফোনের সমস্যা, ঠিক আছে, রেকর্ডিং অডিও, সব কিছু এখান থেকে আপনি ট্রাবলশুট দিতে পারবেন। তো আমাদের যেহেতু অডিও প্লে হয় না, তো আমরা প্লেয়িং অডিও আমরা এটা ট্রাবলশুট দেবো। এটা ট্রাবলশুট রান দ্য ট্রাবলশুটার এখানে ক্লিক করে দেবো। তো এটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার একটু যে সমস্যাটা সেই সমস্যাটা ওরা খুঁজে বের করবে, তারপরে আপনাকে অ্যালাউ দিতে বলবে। একটু ধৈর্য ধরুন। দেখুন, চেকিং অডিও সার্ভিস স্ট্যাটাস, ওরা চেক করছে আসলে উইন্ডোজটা আসলে কী সমস্যা খুঁজে বের করে তারপরে আপনাকে প্রদর্শন করবে সমস্যাটি। আসলে আমরা সবসময় অনেকেই সমস্যার মধ্যে পড়ে থাকি, কিন্তু আসলে বুঝি না আসলে কী সমস্যা। আমার তো মনে করি হয়তো ব্লুটুথ সমস্যা, বা পিসিতে তো আমরা অ্যাডাপ্টার ব্যবহার করি ব্লুটুথ, এটার সমস্যা। আমরা আসলে বুঝে উঠতে পারি এটা কী করব, কিন্তু সমস্যা আসলে খুব ছোট সমস্যা, এটা কোনো বড় সমস্যা না। তো ওরা সার্চ করার পরে ঠিক এরকম একটা অপশন দেখাবে আপনার কী সমস্যা, মানে কোন সমস্যাটা সমস্যা। মানে এত জ্যাক দিয়ে অডিও আউটপুট করেন, যদি এটা হয় তাহলে এটা দিবেন। হ্যাঁ, দেখুন যে বড় কোনো আপনার হলো বড় বক্স আছে, সেটার মানে যতগুলো ব্লুটুথ বক্স আছে সব আপনার যদি কানেকশন থাকে ব্লুটুথের মাধ্যমে সবগুলো এখানে দেখাবে, ঠিক আছে। তারপরে আপনার হলো যেহেতু আমার ব্লুটুথ স্পিকার, এখানে লেখা আছে যে হেডফোন বিটি স্পিকার স্টেরিও, মানে আপনার যেই ব্লুটুথ স্পিকারটা কানেকশন দেওয়া আছে এটা খুঁজে বের করে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নেক্সট করে দিবেন, ঠিক আছে। তারপর ওরা এখানে কিছু প্রসেস নিয়ে আপনাদেরকে আবার দেখাবে। যদি কথা বলেন যে আপনি অডিও বাজিয়ে এটা সমস্যার সমাধান করবেন, তাও এটা ইয়েস ওপেন অডিও এনহ্যান্সার এটা করবেন। যখন বাজাবো ওরা তাহলে নো ডু নট ওপেন অডিও এনহ্যান্সার এটা করে দেবেন। তারপরে এটা করে দেওয়ার পরে অ্যাপ্লাই দিস ফিক্স এটাতে ক্লিক করে দেবেন, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। ওরা ডিটেক্টিং অ্যাডিশনাল প্রবলেম খুঁজে বের করছে, কী সমস্যার জন্য হচ্ছে না এটা খুঁজে বের করার পরে দেন আপনি। কারণ আমার এখন মানে ঠিক আছে, মানে আমার স্পিকারটা ঠিক আছে, যার জন্য নট ফিক্সড লেখা আছে। যদি আপনারটা যদি ঠিক না থাকতো তারা অটোমেটিকলি ঠিক করে এখানে টিক মার দিয়ে দিত, ঠিক আছে। তো আমার যেহেতু ঠিক আছে, মানে এখন স্পিকার বাজতেছে, এই জন্য নট ফিক্সড লেখা দিছে, ঠিক আছে, মানে কোনো সমস্যা নেই। তো এই ছিল আসলে সমস্যার সমাধান, ঠিক আছে। সমস্যা আসলে খুব ছোট, কিন্তু আমরা মনে করি অনেক বড়। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের
কোনো উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, ঠিক আছে? এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।